এই যে দেখলেনই তো আপনারা কি হঠাৎ করে এসে সে কোত্থেকে যে উঠলো রোডের উপর, আমি সেটাই দেখি নাই। আমার স্পিড এত বেশি ছিল না, এই জন্য আমি কন্ট্রোল করতে পারছি। কোনো ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে দেখি যে সে রাস্তার উপর উঠে গেছে। আর এটা হচ্ছে বাইজিৎ লিংক রোড দিয়ে আমি সিটিতে ঢুকতেছিলাম, তখন প্রায় 8টা সাড়ে 8টার দিকে বাজে। তো আমি রাস্তায় সুন্দর করে আসতেছিলাম, হঠাৎ করে দেখি যে গাড়িটা কোনো ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই, গাড়ির কোনো হেডলাইট নেই, হঠাৎ করে গাড়িটা উঠে গেছে। আমার স্পিড কম থাকার কারণে আমি সুন্দর করে গাড়িটা করতে পারছি। না হলে মোটামুটি ওখানে একটা যদি স্পিড ভালোই থাকতো তাহলে ওখানে আমার ব্রেক করাটা খুব কষ্টকর হয়ে যেত। তো আমার ওখানে হচ্ছে